শুনছো? তোমার ফোন আসছে, ফোনটা রিসিভ করো। এই শুনছো? তোমার ফোন আসছে, ফোনটা রিসিভ করো। এই শুনছো? বন্ধুরা, ভিডিওর শুরুতে যে রিংটোনটি আপনারা শুনতে পারলেন এটি একটি মেয়ের ভয়েস দিয়ে তৈরি করা। আপনারা চাইলে আপনার প্রিয়জনের একটি ভয়েস নিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে এরকম রিংটোন তৈরি করতে পারবেন এবং সেটা আপনার ফোনে রিংটোন হিসাবে ব্যবহার করতে পারবেন। অথবা আপনি চাইলে আপনার নিজের কণ্ঠে এরকম একটি সুন্দর ভয়েস রেকর্ড করে একটি রিংটোন তৈরি করে আপনার প্রিয়জনকে গিফট করতে পারবেন, যাতে সে মোবাইলের রিংটোন হিসাবে ব্যবহার করতে পারে। বন্ধুরা, কিভাবে আপনারা এই কাজটি করবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, এই রিংটোনগুলো তৈরি করার জন্য আপনার প্রয়োজন পড়বে একটি অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন সেটি ভিডিওটির শেষের দিকে গিয়ে দেখিয়ে দিব। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। বন্ধুরা, এখন আপনাদের যে জিনিসটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে একটি 9 সেকেন্ড থেকে 11 সেকেন্ডের ভয়েস রেকর্ডিং। আপনারা ভয়েসটি রেকর্ড করে আপনার ফাইল ম্যানেজারে রেখে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন মিক্স অডিওস নামের একটি অপশন। আপনারা এখান থেকে মিক্স অডিওসে ক্লিক করবেন। মিক্স অডিওতে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে অনলি ভয়েস নামের একটি অপশন রয়েছে। তো আমি এইখানে একটি ভয়েস রেকর্ড করে রেখেছি এবং দেখতে পাচ্ছেন ব্যাক মিউজিক 2 নামের একটি অপশন রয়েছে। তো এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো আপনারা চাইলে আমার ভিডিওতে দেখানো যে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ভয়েসটি রয়েছে সেই ভয়েসটি এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটি নিতে পারবেন। এর জন্য আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি এবং এই ভয়েস রেকর্ডটি দিয়ে দিব। তো বন্ধুরা, এইখান থেকে সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন সেটা হলো সর্বপ্রথম আপনারা এই ভয়েস যেটা আপনার সেই ভয়েসে ক্লিক করবেন। ভয়েসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, তো আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে অনলি ভয়েস এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক দুইটাই সিলেক্ট হয়ে গেছে। এবার এখান থেকে স্টার্ট মিক্সিংয়ে ক্লিক করবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ভয়েস অনেক সাউন্ড কম। তো এখানে আপনারা যে কাজটি করবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ডটা একটু কমিয়ে দিবেন এবং আপনার অনলি ভয়েস যেটা রয়েছে আপনার প্রিয়জনের ভয়েস বা আপনার নিজের ভয়েস, সেই ভয়েসের সাউন্ডটি আপনারা 100% করে দিবেন। 100% করে দিয়ে এবার আপনারা প্লে করবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনেকটা কমে গেছে। তো এবার আমি আরেকটু বাড়িয়ে দিলাম ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। এবার আমি প্লে করছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এবার প্রায় পারফেক্ট হয়ে গেছে। আপনারা এখানে একটু কম বেশি করে সাউন্ড ভলিউম আপ ডাউন করে ভয়েসটাকে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে ম্যাচ করে নেবেন। ম্যাচ করে নেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন রয়েছে, আপনারা এই টিক চিহ্নতে ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করলে এখানে আপনারা ফাইলের একটি নাম দিবেন। তো আমি এখানে ফাইলের নামটি দিচ্ছি R2। তো এখানে আমি R2 দিয়ে এই ফাইলটি সেভ করব। এখানে R2 দিয়ে ওকেতে প্রেস করলাম। দেখতে পারবেন যে এই ভয়েসটি সেভ হয়ে গেছে। তো এবার আপনারা এই রিংটোনটি খুঁজে বের করার জন্য চলে যাবেন আপনার ফোন থেকে ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন একটি ফোল্ডার তৈরি হয়েছে, অডিও এডিটর নামের একটি ফোল্ডার। তো আপনারা এখান থেকে এই অডিও এডিটরে ক্লিক করবেন। অডিও এডিটরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মিক্সড নামের একটি অপশন। আপনারা এখান থেকে এই মিক্সড ফোল্ডারটি ওপেন করবেন। মিক্সড ফোল্ডারে ঢুকলে পর আপনি দেখতে পারবেন এখানে আপনি যে রিংটোনটি সেভ করেছেন সেই রিংটোনটি এখানে রয়ে গেছে। তো আপনারা এবার এখান থেকে এই রিংটোনটি আপনার ফোনের রিংটোন হিসাবে ব্যবহার করতে পারবেন অথবা আপনার প্রিয়জনকে গিফট করে আপনার প্রিয়জনকে অবাক করে দিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি বুঝতে কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর এই অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্কও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।